असमे नतून करे आरो 33 जन करोना भाइरासे आक्रांत। असमे करोना भाइरासे आक्रांतेर संख्या 2868 जने बृद्धि। राज्ये नतून करे आरो 33 जनेर देहे करोना भाइरासेर संक्रमण पावा गिएछे। एई 33 जनके निये राज्ये ए पर्यन्त मोट करोना भाइरासे आक्रांतेर संख्या 2868 जने बृद्धि पेयेछे। स्वास्थ्यमंत्री हिमंत बिश्व शर्मा मंगलवार दुपुरे नतून ट्वीट करे ए खबर जानिएछेन। नतून ए आक्रांतदेर मध्ये 17 जन तिनसुकियार, 4 जन जोरहाटेर, 3 जन बरपेटार, 2 जन करे चिरांग, कार्बि आंगलं एवं नोआगाँव एवं 1 जन करे बाक्सा, गोलाघाट और माजुलीर बासिंदा। मंत्री जानान राज्ये ए पर्यन्त 784 जन सुस्थ हये बाड़ी फिरेछेन। संक्रमण सक्रिय रयेछे 2076 जनेर देहे। सोमवार एक जन मारा जावा आसामे करोना भाइरासे आक्रांत हये मृत्यु संख्या बेड़े दाड़िएछे 5 जने। दो सप्ताह पर कन्टेनमेंट जोन थेके मुक्त हलो शिलचर केंद्रीय विद्यालय एवं आशपाशेर एलाका। शिलचर शहरे चानमारी एलाकार केंद्रीय विद्यालय एवं आशपाशेर एलाकाके कन्टेनमेंट जोन थेके मुक्त घोषणा करा हयेछे गतकाल। कासालेर जिला मजिस्ट्रेट तथा डिस्ट्रिक्ट डिजास्टर मैनेजमेंट अथॉरिटीर चेयरपार्सन कीर्ति जल्ले सोमवार एक आदेशे एई घोषणा करेछेन। एर फले गत 25 मे थेके जे समस्त विधिनिषेध आरोप करा हयेछिलो ता सरिये देवा हलो। तबे जेलार अन्यान्य स्थाने बहाल थाका विभिन्न विधिनिषेध एई एलाकातेओ बलबत थाकबे बोले एई आदेशे जानानो हयेछे। उल्लेख शिलचर दूरदर्शन स्टूडियो संलग्न चानमारी एलाकाय अवस्थित केंद्रीय विद्यालय गत 24 मे क्वारंटाइने थाका 4 जन व्यक्ति शरीरे कोविड-19 संक्रमण धरा पड़ार पर केंद्रीय विद्यालय एवं आशपाशेर एलाकाके कन्टेनमेंट जोन घोषणा करेछिल कासार जिला प्रशासन। एई एलाका कन्टेनमेंट जोन मुक्त घोषणा करार स्थानीय जनगण स्वस्ति प्रकाश करेछेन। एक दिने करोना भाइरासे आक्रांतेर निरीखे नतून रेकर्ड गड़ल भारत। गत 24 घंटा भारते करोना भाइरासे आक्रांत 9987 जन, मृत्यु होयेछे आरो 331 जनेर। देशे करोना आक्रांतेर संख्या बेड़ेई चलेछे। लकडाउनेर 2 मास अतिक्रांत होवार परेओ देशजुड़े करोना आक्रांतेर संख्या लागाम टाना जायनि। पंचम लकडाउन बा जाके आनलक प्रथम पर्व बला होच्छे ताते एकटु एकटु करे स्वाभाविक छंदे फेरा शुरू करेछे देशेर विभिन्न राज्य। किन्तु तार मध्येई प्रतिदिने आक्रांतेर निरीखे रेकर्ड गड़छे देश, पाशापाशि मृत्युर संख्याओ बेड़েছে। आर सेई संगे करोना भाइरास संक्रमणेर भय जाके बसेछे भारतेर बुके। স্বাস্থ্যমন্ত্রকের হিসেবে গত 24 ঘন্টায় নতুন করে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে 9987 জন। এটি এখনো পর্যন্ত একদিনের রেকর্ড বৃদ্ধি। রুজি এই ভাইরাস নিজের রেকর্ড নিজেই ভাঙছে। এই বৃদ্ধির জেরে করোনা ভাইরাসে আক্রান্তের মোট সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে 2,66,598। বিশ্ব সংক্রমণের নিরিখে কিছুদিন আগে স্পেনকে ছাড়িয়ে পঞ্চম স্থানে রয়েছে ভারত। গত 24 ঘন্টায় মৃত্যু হয়েছে আরও 331 জনের। এটিও এখন পর্যন্ত একদিনে রেকর্ড বৃদ্ধি। এর জেরে মোট মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 7,466 জন। এখনও পর্যন্ত করোনায় সুস্থ হয়েছেন 1,29,215 জন। এশিয়ার মধ্যে করোনা আক্রান্তের সংখ্যা নিরিখে শীর্ষস্থানে রয়েছে ভারত। সরকারি প্রকল্পের অর্থ মেলেনি আলগাপুরে, আন্দোলনের হুঁশিয়ারি। খাদ্য সুরক্ষা যোজনার অধীনে যাদের বিপিএল কার্ড নেই তাদের সরকারি তরফে 1,000 টাকা করে দেওয়ার কথা, কিন্তু উত্তর হাইলাকান্দির বিভিন্ন জিপিতে হিতাধিকারীদের মধ্যে এ টাকা বণ্টন করা হয়নি। এ নিয়ে জনগণের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। সোমবার আলগাপুরে সাংবাদিকদের ডেকে যুব কংগ্রেস কর্মকর্তারা এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। হাইলাকান্দি যুব কংগ্রেসের কার্যকারী সভাপতি জুয়েদ আহমদ চৌধুরী অভিযোগ করেন, আলগাপুর জিবির হিতাধিকারীরা সরকারি আর্থিক সাহায্য 1,000 টাকা করে পাননি। এ টাকা বণ্টনে বিভাগীয় কর্তৃপক্ষ পুরোপুরি ব্যর্থ। লকডাউনের দ্বিতীয় পর্যায়ে এই অর্থ হিতাধিকারীদের অ্যাকাউন্টে পৌঁছার কথা, কিন্তু রহস্যজনক কারণে আজও এই অর্থ বণ্টন হয়নি। লকডাউনের পঞ্চম পর্যায়ে চললেও টাকা হিতাধিকারীদের কেন দেওয়া হলো না, এই প্রশ্ন তুলেছে যুব কংগ্রেস। জুয়েদ আহমেদ আরও জানান, দীর্ঘ 2 মাসের লকডাউনের মানুষের মধ্যে চরম অভাব দেখা দিয়েছে, আর এই অভাবের মধ্যে গ্রামের অধিকাংশ লোক বন্যায় আক্রান্ত। এ পরিস্থিতিতে সরকারি সাহায্য যদি জনগণের হাতে না পৌঁছে তবে এটা মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধ। করোনা ভাইরাসের কারণে সৌদিতে এবার হজের আয়োজন সীমিত করার সম্ভাবনা। সৌদি আরবে এবছর মসজিদে নামাজ পড়া, এমনকি জামাতে পর্যন্ত বিধিনিষেধ ছিল। করোনা মহামারীর কারণে এবার হজে যাওয়া যাবে কি না সে নিয়ে অনেক উদ্বেগের মধ্যে খবর আসছে। সৌদি আরব হজের জন্য সীমিত সংখ্যক লোককে আসার সুযোগ দিতে পারে। সংবাদ সংস্থা রয়টার্সে প্রকাশিত এক খবরে বলা হচ্ছে, সৌদি আরব প্রতি দেশ থেকে যত হজযাত্রী যাওয়ার কথা তা থেকে 20% আসতে দেবে এমন সম্ভাবনা রয়েছে। সাধারণ সময়ে 25 লাখের মতো মানুষ সারা বিশ্ব থেকে হজ পালন করতে সৌদি আরবে যান, কিন্তু এবছরে
মাত্র 20% লোককে যাওয়ার অনুমতি দিতে পারে সৌদি আরব সরকার। দেশে বাড়বে অর্থনৈতিক মান্দা, পূর্বাভাস বিশ্বব্যাংকের। আরও সংকুচিত হবে ভারতীয় অর্থনীতি, এমনই আশঙ্কার কথা শোনাল বিশ্বব্যাংক। চলতি অর্থবর্ষে 3.2% কমবে ভারতের অর্থনীতির হার, ফলে বাড়বে অর্থনৈতিক মান্দা। তাদের যুক্তি, করোনা ও তার সংক্রমণ রুখতে দফায় দফায় লকডাউনের মেয়াদ বৃদ্ধিতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে ভারতীয় অর্থনীতি। লকডাউনের জন্য দেশের 80% অর্থনৈতিক কাজকর্ম স্তব্ধ হয়ে যায়, তাই এবছর 3.2% হ্রাস পাবে ভারতীয় অর্থনীতি। প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি প্রকল্পে ব্যাপক দুর্নীতি, প্রতিবাদ সর্বত্র। প্রধানমন্ত্রী কৃষি সম্মান নিধি এবং মুখ্যমন্ত্রী কৃষি সামগ্রী যোজনা রূপায়ণের ক্ষেত্রে রাজ্যের উভয় উপত্যকায় ব্যাপক দুর্নীতি সংঘটিত হয়েছে। প্রকৃত কৃষকের পরিবর্তে ভুয়ো হিতাধিকারীর নামের তালিকা তৈরি করে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে। এর প্রতিবাদে মুখর হয়েছে কৃষক সংগ্রাম সমিতি। ইতিমধ্যে রাজ্যের উভয় উপত্যকার বিভিন্ন স্থানে বঞ্চিত কৃষকরা সামাজিক দূরত্ব বজায় রেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করেছেন। এভাবে বিক্ষোভে উত্তাল হয়ে ওঠে রাজ্যের পরিবহন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারির নিজস্ব নির্বাচন কেন্দ্র ধর্মপুরের বেলশহর ও ককুয়া অঞ্চল। বঞ্চিত কৃষকরা দলবদ্ধভাবে রাজপথে নেমে এসে তাদের প্রতিবাদ সাব্যস্ত করেন। তারা স্পষ্ট ভাষা জানান, এই এলাকার প্রকৃত কৃষকদের বঞ্চিত করে একাংশ দনাঢ্য ব্যক্তি, চিকিৎসক, পঞ্চায়েত প্রতিনিধি, ঠিকাদার, চাকরিজীবী, পেনশনার এই প্রকল্পের সুযোগ গ্রহণ করেছেন। কৃষকরা এসব দুর্নীতির তদন্তে চেয়ে দোষী ব্যক্তিদের নিদর্শনযোগ্য শাস্তি দাবি করেছেন। এই বিক্ষোভের আয়োজন করে অসম রাজ্য কৃষক সভা, বঞ্চিত কৃষকরা বিভিন্ন দাবিতে স্লোগান দেন। একই সঙ্গে লকডাউনের সময় ক্ষতিগ্রস্ত এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের পর্যাপ্ত অর্থ প্রদানের দাবি জানান তারা। অসম রাজ্য কৃষক সভা শাখা সমিতির সম্পাদক হরমোহন বর্মনের নেতৃত্বে আয়োজিত এই বিক্ষোভে অংশ নেন নলবাড়ী জেলা সমিতির সম্পাদক রবীন মিশ্র, বিশিষ্ট বামপন্থী নেতা ধীরেন মিশ্র সহ আরও অনেক। মাধ্যমিক পরীক্ষায় একজনও পাশ করতে পারেননি, কাছালে বন্ধ হচ্ছে দুটি সরকারি স্কুল। এবার মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের 17টি স্কুলে একজন ছাত্র পাশ করতে পারেননি। শিক্ষামন্ত্রীর নির্দেশে মঙ্গলবারই ওই সব স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। ওই তালিকায় রয়েছে কাছালেরও দুটি স্কুল। হ্যাপি ভ্যালি হাই স্কুল থেকে মোট 38 জন মাধ্যমিকে বসেছিল। কোনো হাইস্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল 8 জন। দুই স্কুলের কেউ পাশ করতে না পারায় কোপ পড়ল শিক্ষক শিক্ষিকাদের উপর। তাদের তালিকা দ্রুত পাঠাতে সঞ্চালক বিদ্যালয় পরিদর্শকদের নির্দেশ দিয়েছেন। স্কুল বন্ধ করে তাদের অন্যত্র বদলি করা হবে, ছাত্রছাত্রীদের কাছাকাছি স্কুলগুলিতে ভর্তি করা হবে, সেই জন্য বিদ্যালয় পরিদর্শকদের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। অন্য 15টি স্কুলের মধ্যে 5টি ডিমাহাসাও জেলায়, 4টি জোড়হাটে, কার্বি আংলঙ্গে 3টি এবং কামরূপ মেট্রো ও নোয়াগাঁও জেলায় রয়েছে 1টি করে।